আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো কে কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আশা করছি এই রমজান মাসে সবার দিনগুলোই ভালো যাচ্ছে, ইবাদতের সহিত যাচ্ছে। সবাই চেষ্টা করবেন কম বেশি আল্লাহর ইবাদতে মগ্ন থাকতে। দেখবেন সবসময় সুখে থাকবেন এবং ভালো থাকবেন। আসলে কি আমরা যখন দেখবেন যে 5 ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর ইবাদত করি, মনে কিন্তু একটা অন্যরকম প্রশান্তি কাজ করে, শান্তি আসে। আর চলুন আজকে যেহেতু আমি দারাজের অর্ডার আনবক্স করব, আমি কি কিনেছি শখের জিনিস সেটাই দেখিয়ে দিব। এই যে আপনাদের ভাইয়া আনবক্স করছে। তো কোনো কিছু অর্ডার আসলে আপনাদের ভাইয়াকে দিয়েই আমি আনবক্সিং করাই, আমার ভালো লাগে। তো এই যে সে বাসায় আছে, সেজন্য তাকে দিয়ে এই কাজটা করিয়ে নিলাম। আমি অর্ডার দিয়েছিলাম 19 তারিখে, এটা 19 এপ্রিল, আজকে হচ্ছে গিয়ে 25 তারিখ। 25 তারিখ হাতে পেলাম। তো আগে আমার ছিল না, আস্তে আস্তে আর কি আমার শখের জিনিসগুলো সবই কিনে ফেলবো। দোয়া করবেন যেন আর কি শখের সব জিনিসগুলোই করে ফেলতে পারি আমার সংসারে। তো এই যে দেখেই এখন বুঝে গেছেন যে আমি কি নিয়ে এসেছি। এখানে 2টা জিনিস অর্ডার দেয়া আছে। এক ছোট একটা জিনিস, সেটা এটার ভিতরেই সম্ভবত দেয়া। তো এটা খোলার পরেই আমরা দেখতে পাবো। আর এই যে প্রেসার কুকারটা, 5.5 লিটারের প্রেসার কুকার, এটার দাম পড়েছে 1390 টাকা। কিন্তু খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। এই যে দেখুন, ও এক এক করে বের করছে সবগুলো। আর এই যে এবারে কুকারটা, এটা কিন্তু এই কুইন শেপ। কিয়ামের কিন্তু 2টা শেপ হয়, একটা হচ্ছে ক্লাসিক আর একটা হচ্ছে কুইন শেপ। তো আমার কাছে কুইন শেপটাও বেশ ভালো লাগে, যে একটু হাড়ির মতো আর কি। তেল টেল দিয়ে নাড়তে কিন্তু একটু সুবিধা হবে আমার কাছে মনে হয়। আর এই যে কেচিটা দেখছেন, এটা আমি আর কি সবজি বা মাংস, মাছ এগুলো কাটা যায়। তো এটা ওখানে ওদের পেজ থেকে অর্ডার করেছিলাম, তো সেটাও এসে পড়েছে। এই যে আমার আনবক্সিং করা শেষ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।